বড় বৌদি সিঁদুর খানা না একদম মুছে দিয়েছে, দেখো। হ্যাঁ, একদম মুছে দিয়েছে। ও মেজ বৌদি, হাতে কেমন ছাকা পালার আওয়াজ হচ্ছে ঝুনঝুন করে। কোনদিনও সেই সব শব্দ উঠবে না বাপু। হ্যাঁ, বলো না ঠাকুরজি, বলো না, আর পাচ্ছি না সহ্য করতে, বলো না। ও কাজল রানী, তো আমার তো আঙ্কেল না সমস্ত এর চিহ্নগুলো নিয়ে না চলে গেল, জানিস তো। কেন এমন করলো কি জানে বাপু? এমন কেমন করলো, কেন করলো কে জানে বাপু। সে কেন যে ভাবলো বাপু যে পারি একটা নেই কো, কেন যে ভাবলো জানিনি কো। হ্যাঁ, জানিনি কই বাপু, আমি তো এমন করে ভাবছিনি, আমি তো এমন করে ভাবছিনি। আমি তো ভাবতেছি যে আমার কাছেই আছে। হ্যাঁ, আমার বুকের মধ্যেই আছে। হ্যাঁ, আমার কাছেই আছে। কেন এমন বোকা হলো বলো? হ্যাঁ, কেন এমন ভাবলো? চাঁদের আলো দেশে চলে গেলে বোধহয় এমনটি হয় বাপু। এই দেশের কথা কিচ্ছুটি মনে থাকে না কো। ও ছাড়, তুমি কেমন করে ভাবলে যে পাই হাবলি তোমাকে ভুয়ে যাবে? হ্যাঁ, তাই কখনো হয় নাকি? এই পাইকে তো গয়ে পিঠে তুমি মানুষ করতে চেয়েছো বাপু, তুমি মানুষ করতে চেয়েছো। আমার মেয়ের দাদা, আমার ভাই সবাই মিলে তোমাকে একটা আগুনের বাক্যর মধ্যে এমন করে তুলে দিল, আর তুমি এইটুকু একটা ছাই হয়ে বেরিয়ে এলে। কত কষ্ট হয়েছে বলো? হ্যাঁ, কত কষ্ট হয়েছে, কত যন্ত্রণা হয়েছে। আমি যে বাবু তোমার ছইখানা এমন করে হাতখানা বুলিয়ে দেবো, সে উপায় তো রইলনি বলো। হ্যাঁ, তোমার তো ছইখানাই থাকলো নি, তাহলে কোথায় হাত বুলিয়ে দেবো? একটা কাজ করবো, তুমি তো আমার মনের মধ্যে আছো, এখান থেকে তো কেউ নিতে পারবে না। মনের মধ্যে আমি তোমাকে এমন করে ছইখানাতে হাত বুলিয়ে দেবো, এমন করে। হ্যাঁ, এমন করে হাত বুলিয়ে দেবো বাবা। ঠিক হাত বুলিয়ে দেবো, ঠিক হাত বুলিয়ে দেবো। তুমি তো আমাকে কত সেবা করেছো, কত যত্ন করেছো, কত ভালোবাসতে শিখিয়েছো বাবা, কাছের মতো ভালোবাসতে শিখিয়েছো। আমি তো কোনোদিনও তোমাকে সেবাও করিনি, যত্ন করিনি বাবু। এখন থেকে আমি তোমাকে খুব সেবা করব, মনে মনে খুব যত্ন করব, খুব আদর করব। গান গাইবো আমি। তুমি বলছো তুমি যেখানেই থাকো না কেন, আমার সুর তোমার কাছে ঠিক পৌঁছাবে। আমি গান গাইবো, আমি গান গাইলে তুমি ঠিক শুনতে পাবে। তুমি আকাশে তারায় ঝলঝল করবে, আর আমি হেতা থেকে দেখে মনে মনে তোমার চোখে কত কথা কইবো। চল না, এবার বাড়ি চল, চল না, এবার বাড়ি চল প্লিজ। এবার বাড়ি চল রাহা দিদি। সকাল থেকে যে তোমার পেটে কিচ্ছুটি পড়েনি, এবার যে তোমার অসুখ হয়ে যাবে। খিদে পাইনি লো ভাই, একটুও খিদে পাইনি কো। এও চিহ্নগুলো যেমন সব ছায়া নিয়ে চলে গেছে, খিদে তেষ্টা সব নিয়ে চলে গেছে। কোনো খিদেও নেই, কোনো তেষ্টাও নেই, কোনো কষ্টও নেই।
আর এই মেঘদাদা কষ্ট দিলে গায়েও লাগবে নাকো, অপমান গায়েও লাগবে নাকো। সব অপমান কষ্ট সব নিয়ে চলে গেছে স্যার, সব নিয়ে চলে গেছে। আমাকে ক্ষমা করে দেব, আমাকে ক্ষমা করে দেব। আমি কখনো তোকে কষ্ট দেবো না, কখনো দেবো না, বিশ্বাস কর বোন, বিশ্বাস করে। আমি তোকে দেখাতে পারছি না আমার বুকের ভেতরটা কি হচ্ছে, কতটা কষ্ট হচ্ছে, তোকে দেখাতে পারছি না বোন। কি করছো কি তোমরা? চুপ করো, চুপ চুপ করো। বাড়ি বাড়ি চলো মা, লক্ষ্মী মেশো না, আমি বাড়ি চলো। কতক্ষণ বসে থাকবে এই রোদ্দুরে? এই জলগুলো গায়ে শোকাচ্ছে না তোমার? এসো বাড়ি চলো, ওঠো না তুমি, ওঠো। গায়ে রোদ্দুর লাগছে নি তো, গায়ে রোদ্দুর লাগছে নি। হ্যাঁ, গায়ে রোদ্দুর লাগছে নি, বৃষ্টির জলও গায়ে লাগবে নি। হ্যাঁ, রোদ তাপ সব ছাদ দু হাত দিয়ে এমন করে ঢেকে দিচ্ছে, এমন করে। হ্যাঁ, দেখছো না এই রোদের মধ্যেও কেমন শীতল হাওয়া বইছে, আমার ছেড়ে শীতল হাওয়া বইছে। তোমরা কেউ বুঝতে পারবে না, তোমরা কেউ বুঝতে পারবে না। আমি বুঝতে পারতেছি, আমি বুঝতে পারতেছি। আমার ছেড়ের পরচ আমি ঠিক বুঝতে পারতেছি। কোনো কষ্ট নেই, কোনো কষ্ট নেই, কোনো কষ্ট নেই। ঠাকুরজি, ঠাকুরজি তুমি তো জানো অমর তো কিরকম হাতের তেলোয় মুড়ে রাখতো তোমায়, কত যত্ন করতো যাতে তোমার একটুও কষ্ট না হয়। আমি জানি ওপর থেকে সমস্ত তাপ শুষে নিচ্ছে, কিন্তু তবুও তুমি এখানে বসে আছো এইভাবে। ওকে আমরা দেখতে পাচ্ছি না ঠিকই, কিন্তু ও ওপর থেকে আমাদের সব কিছু দেখছে। ওর কষ্ট হবে না বলো তো? কষ্ট হবে তো? আর বসে থেকো না, চলো চলো ঠাকুরজি, বাড়ি চলো। ও বড় বৌদি, একটা গান গাইবো? হ্যাঁ, আমি জানি আমি গান গাইলে আমার গানের সুর ঠিক আমার স্যারের কাছটাতে গিয়ে পৌঁছবে। একটা গান গেয়ে নি, আমার স্যারকে একটা গান শুনিয়ে দি, তারপর আমি ঠিক হেটা থেকে চলে যাব। গাই বড় বৌদি, গাই। হ্যাঁ, প্রাণ খুলে গান গাও না দিদি, প্রাণ খুলে গাও। সে মানুষটা তোমাকে গান শেখানোর জন্য জীবন বাজি পর্যন্ত রেখেছিল। তার কাছে পৌঁছানোর একমাত্র রাস্তা হচ্ছে গান। সেটাই হবে তোমার শ্রদ্ধাঞ্জলি। প্রাণ খুলে গান গাও না, প্রাণ খুলে গাও। বাজে